হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আমি স্বর্ণময়ী হীরা, স্বর্ণস কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন হচ্ছে সকালবেলা, আর এই সকালবেলা তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যেভাবে আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো স্টার্ট করি ঠিক তেমনই। আসলে সকালবেলা থেকে স্টার্ট করতেই আমার ভিডিওগুলো কেন জানি খুব ভালো লাগে। মনে হয় যে দুপুর থেকে শুরু করলাম, মনে হলো যে সকালবেলা আমি কি করি না করি, তো সেগুলো তোমাদের তো দেখানো হলো না। আর তাছাড়া ওই যে আছে না, সকাল থেকে যেরকম আর কি শুরু হয় একটা দিন, সব কিছু যেরকম আর কি একটা সময় থেকে আর কি শুরু হয়, তো আমার কাছে মনে হয় যে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলে আমার কাছে আর কি বেশি ভালো লাগে। আর সাধারণত কাজগুলো তো দেখা যায় কি সকালের দিকেই আমি বেশি করা হয়, দুপুরের পরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে আর দেখা যায় কি তেমন একটা কাজ করা হয়ে ওঠে না। তো ওই জন্য দেখা যায় দুপুরের পরের ভিডিওগুলো নেওয়াও হয় না, আর তেমন একটা তোমাদের সাথে শেয়ার করার আসলে কিছু থাকেই না। আর সন্ধ্যার পর তো আসলে নিজেদের কিছু টাইম থাকে, ফ্যামিলি টাইম থাকে, তারপরে মেয়ের পড়ালেখা, নিজে একটু বই পড়ি, তো ভিডিওর কাজ করি, তো এসব করতে করতে দেখা যায় সন্ধ্যার পরে আর তেমন একটা কিছু করার থাকে না। তো ওই জন্য আর কি সন্ধ্যার পরে ভিডিওগুলো তেমন একটা করা হয় না। আর এজন্য আর কি সকালের ভিডিওগুলোই আর কি বেশি করি। তো একই রকমের ভিডিও তোমাদের সাথে যেরকমভাবে সবসময় শেয়ার করি, তো আজও সেরকমই একটা ভিডিও থাকছে। তবে যেহেতু আমার আপু যারা আছে তারা দেখা যায় কি যে আমার লাইফস্টাইল ভিডিও থেকে আমার অর্গানাইজেশন ভিডিওগুলো সবসময় বেশি পছন্দ করে, কারণ আমি কমেন্টের মাধ্যমে প্রায় আর কি জানতে পারি। আর আমার মূলত যত সাবস্ক্রাইবার হয়েছে, আমার কিন্তু ডাইনিং রুম ডেকোরেশন বা ড্রয়িং রুম ডেকোরেশন এইসব ভিডিও থেকেই আমার আর কি সাবস্ক্রাইবার বেশি হয়েছে। তো আমার আপুরা সবসময় আর কি আমার অর্গানাইজেশন ভিডিওগুলো আর কি দেখতে পছন্দ করে। তো ভাবলাম যে আজও আর কি লাইফস্টাইল এই ভিডিওর মধ্যে ছোট্ট একটা অর্গানাইজেশন আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো সবার কাছে অনুরোধ রইল, যেটা প্রতিবারই করি, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমার বাসায় হচ্ছে দুটো মাইক্রোওভেন রাখার শেলফ আছে। তো একটাই তো আর কি মাইক্রোওভেন রেখেছি, আরেকটাই হচ্ছে আমার যে ইলেকট্রিক ওভেনটা ছিল, তারপরে আমার এয়ার ফ্রায়ার, ব্লেন্ডার, তারপরে মিক্সার, এইসব যেগুলো ছিল সেগুলো আর কি রাখা ছিল, যেটা তোমরা ডাইনিং রুমের যে ডেকোরেশন ভিডিওটা আছে সেটাই আর কি ছিল, তোমরা দেখেছো অনেকেই। আর যারা যারা আমার ওই ভিডিওটা এখনও দেখোনি, তো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো তোমরা চাইলে ওইখান থেকে আর কি ভিডিওটা দেখে নিতে পারো। তো তোমাদের অর্গানাইজেশন ভিডিওটা তো শেয়ার করব, তো তার আগে শুরুতেই কিছু কথা আর কি বলে নিতে চাই। আমার সেই সব আপুদের আরও একবার আমি ধন্যবাদ জানাতে চাই, যারা শত ব্যস্ততার মাঝে সময় বের করে আমার ভিডিওগুলো দেখো। আর আমি আবারও ধন্যবাদ জানাতে চাই আমার ভিডিওতে যারা লাইক দাও, যারা কমেন্ট করো, যারা শেয়ার করো। তো এক একটা কমেন্ট আসলে আমাকে যে কতটা আনন্দ দেয় বা কতটা আমাকে আরেকটা ভিডিও বানানোর শক্তি যোগায়, তো সেটা আসলে তোমাদের বোঝানোর মতো ভাষা আর কি আমার এই মুহূর্তে আর কি জানা নেই। তো আমি চাই যে আমার ভিডিওর কোনো ভালো দিকটা যেমন তোমরা আমাকে কমেন্ট করে জানাও, তেমন যদি আমার কোনো খারাপ দিকও থাকে বা তোমাদের যদি কোনো কিছু আর কি ভালো না লাগে, তো সেটাও আমাকে কমেন্ট বক্সে আর কি জানাতে পারো। কারণ তাহলে আমার যে ভুলগুলো আছে সেগুলো আর কি আমি শুধরে আমি আমার ভিডিওটা আরও আর কি প্রাণবন্ত করে তুলতে পারি। তো এই জন্য তোমাদের কাছে আর কি রিকোয়েস্ট থাকলো যে আমাকে অবশ্যই আর কি ভালো মন্দ যেটাই হোক না কেন বেশি বেশি কমেন্ট করে আমাকে জানাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে নাস্তাটা রেডি করে অলরেডি আমি নাস্তা করতে বসে গেছি। তো নাস্তাটা করে নেব আর পেপারটা পড়বো। তো দেখা যায় কি যে সকালবেলা এই নাস্তাটা আর কি খুব ভালো যাচ্ছে কয়দিন ধরে, আমি আর আমার হাজব্যান্ড এইটা দিয়ে আর কি নাস্তা করতেছি। সেটা হচ্ছে দুধের মধ্যে 1 চামচ ওটস দিয়ে, আর সাথে একটু আম কুচি কুচি করে আর কি কেটে দিচ্ছি। তো ওটা আর কি আমারও খুব ভালো লাগতেছে খেতে, আর আমার হাজব্যান্ডও দেখতেছি খুব পছন্দ করতেছে। তো 2-3 দিন ধরে আর কি বাসায় এটা দিয়ে আর কি নাস্তা আর কি হচ্ছে।
তো যাই হোক, সকালের নাস্তাটাই যে করে নিয়েছি। তো এখন ওই যে যেটা বলেছিলাম যে মাইক্রোওভেনের যে শেলফটা আছে সেটা আর কি অর্গানাইজ করব। তো এখানে আর কি আমার যে মাইক্রোওভেনের শেলফের উপরের যে তাকটা আছে সেখানে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে কিছু স্ন্যাক্স আইটেম আছে। তো আমি আর কি ওইটা একটা স্ন্যাক্স কর্নার বানাবো একদম উপরের যে শেলফটা। তো সেটা কিভাবে বানাই তো সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার আগে তো যেটা করতে হবে দেখতেই পাচ্ছ যে আমি সব কিছু আর কি ওখান থেকে নামিয়ে আর কি টেবিলের উপরে রাখছি। তো সবগুলো আর কি নামানো হয়ে গেলে তারপরে ওটা ভালো করে আর কি শেলফটা মুছে নেব, মুছে তারপরে এইগুলো আর কি মানে সুন্দর করে মুছে তারপরে আর কি সাজিয়ে রাখবো। তো এই যে দেখো এত এত জিনিস, এগুলো কিন্তু সব কিছু আমার কেনা নয়, এর মধ্যে কিছু কেনা আছে আবার কিছু আছে আমার হাজব্যান্ডের, যেহেতু যে তো আগেই বলেছি যে ওর আর কি মেডিসিন কোম্পানি থেকে অনেক কিছু দেয়। তো যার জন্য দেখা যায় কি যে বাসায় মানে অতিরিক্ত অনেক জিনিস আর কি আমার। তো দেখা যায় কি যে সবসময় আর কি মানে গুছায় রাখা আসলে সম্ভব হয় না। মানে এই যে ধরো আজকে যেমন গুছায় রাখবো, কিন্তু এরপরে দেখা যায় কি যে আবার হয়তো 1 সপ্তাহ 2 সপ্তাহ যেতে না যেতেই এর ভিতরে আবার হচ্ছে একটা মানে জঙ্গল হবে। তো সেগুলোকে আবার নামিয়ে আবার পরিষ্কার করি, আবার নামিয়ে আবার পরিষ্কার করি। তো এইভাবে করেই আর কি আমার দিনের অর্ধেকটা সময় চলে যায়। তো অনেকে ভাবে যে আমার বাসায় আসলে কাজ কি এত কাজ, মানে কেন এত কাজের লোক আমি কেন খুঁজি, মানে কি কাজ আমার বাসায়। তো আমার বাসায় আসলে এই অতিরিক্ত যে জিনিসপত্রগুলো এগুলোরই আর কি কাজ আর কি বেশি। তো যাই হোক, তো এখন এই দেখো শেলফের উপরে দেখো কতটা নোংরা হয়ে আছে। তো প্রতিদিনই কিন্তু আমার যে খালা আছে সে কিন্তু আর কি প্রতিদিনই আমার ফার্নিচার মোছে, মানে এখানে আর কি ঝাড় দেয়। মানে সব কিছু সরাই তো আসলে ঝাড় দেওয়া সম্ভব হয় না, তারপরেও আর কি প্রতিদিন মোটামুটি যেটুকু উপর দিয়ে আর কি করা যায় ময়লা পরিষ্কার আর কি করে, কিন্তু তারপরেও দেখো কতটা ময়লা হয়ে আছে। তো প্রথমে যেটা করব আর কি একটা রুমাল দিয়ে ভালো করে আর কি এগুলো আর কি সব পরিষ্কার করে নিব। আর নেওয়ার পরে তারপরে যে ফার্নিচার ক্লিনার আছে সেইটা দিয়ে আর কি ভালো করে ফার্নিচারটা আর কি ক্লিন করে নিব। তারপরে আবার সব জিনিসগুলো আস্তে আস্তে একে একে করে আবার যেখানে যেটা ছিল সেইভাবে করে একটু গুছিয়ে রাখবো। তো আমার আগে পরের অনেক ভিডিওতে 2-1টা কমেন্ট আর কি পেয়েছি যে আপু তোমার ফার্নিচারগুলো নতুন কিনা। তো তোমাদেরকে আর কি বলছি যে আমার ফার্নিচার কিন্তু একটাও নতুন না। আমার যেহেতু 12 বছরের সংসার, তো আমার প্রায় ফার্নিচারগুলো দেখা যায় কি যে সব মানে 6-7 বছরের উপরে আর কি। তো ফার্নিচারগুলো নতুন থাকে হচ্ছে এই জন্য যে এটা আর কি যত্ন করে রাখি, এই জন্য আর কি নতুনের মতো দেখায়। কিন্তু আসলে ফার্নিচারগুলো বেশ পুরনো, তোমরা একটু ডিজাইনগুলো দেখলেই আর কি বুঝতে পারবে। তো ফার্নিচারগুলো এই যে দেখো, মানে আমি কিন্তু এই যে তোমার হচ্ছে যে ফার্নিচার যে ক্লিনারটা আছে সেটা দিয়ে কিন্তু মানে 1 দিন পর পর বা 2 দিন পর পরই আর কি পরিষ্কার করি। তো যার জন্য এই ফার্নিচার ক্লিনারটা দিলে দেখা যায় কি যে ফার্নিচারগুলো না অনেক চকচক করে আর ময়লাগুলো বেশ সুন্দর উঠে যায়। তো যার জন্য আর কি সবসময় মনে হয় যে ফার্নিচারগুলো একদম নতুনের মতো আছে। তো শেপটা আমার মোছা হয়ে গেছে। এখন দেখো এই যে স্ন্যাক্সের যে মানে জারগুলো আছে সেগুলোর উপরেও হালকা একটু ময়লা পড়ে, যেহেতু আমার রান্নাঘরের পাশেই হচ্ছে এই শেলফটা রাখা। তো দেখা যায় কি যে রান্নাঘরের যে তেল টেল থাকে ওগুলো একটু উড়ে এসে এর উপরে বসে। তো মাঝে মাঝে যেটা করি সেটা হচ্ছে এর উপরটা আর কি ভালোভাবে আর কি মুছে নেই। আর আমি সবসময় যে স্ন্যাক্স আইটেমগুলো আছে যেমন বিস্কিট, চানাচুর, মুড়ি, তারপরে হচ্ছে মানে ড্রাই কেক, মানে এই টাইপের, তারপরে বাদাম, বিভিন্ন টাইপের যে মানে স্ন্যাক্সগুলো সন্ধ্যার সময় আমরা বেশিরভাগ আর কি মানে খেয়ে থাকি। তো এইগুলো আর কি সবসময় আমি এই শেলফটার উপরে এই কর্নারটা রাখি। তো এখানে রাখার ফলে যেটা হয় সেটা হচ্ছে দেখা যায় কি যে হাতের কাছে সব কিছু থাকে, যার জন্য মানে কাউকে আর আলাদা করে আর কি মানে খুঁজে নিতে হয় না। যেমন আমার হাজব্যান্ড এখান থেকে যখন ঘুরে ফেরে তখন এখান থেকে ও যেরকম একটা বিস্কিট বের করে খেয়ে নিল বা একটা কেক বের করে খেয়ে নিল, বা এখানে হাতের কাছে আর কি থাকার জন্য অনেক সময় অদ্রিকেও আমার কোনো কিছু আর কি হাতে ধরে দেওয়া লাগে না। দেখা যায় ও এখান থেকে ওর ক্ষুধা পেলে বিস্কিট বা চানাচুর অথবা যে চকোসগুলো ওর থাকে, দেখা যায় একটু দুধ ও নিজেই গরম করে ওই চকোস দিয়ে আর কি ও খেয়ে ফেলে ওর ক্ষুধা লাগলে। তো যার জন্য দেখা যায় আমার কাজ অনেকটা আর কি রিলিফ হয়। আমার আর কি মানে কাউকে ধরে ধরে দিতে হয় না। বা কেউ যখন আমরা চা খাই তো সবাই জানে যে এখানে আর কি বিস্কিট, টোস্ট এগুলো থাকে। তো এখান থেকে নিয়েও দেখা যায় কি আর কি মানে সবাই খেয়ে নেয়। তো যার জন্য আমার কিন্তু কাজ অনেকটা কমে যায়। তো
উপরের যে শেলফটা সেটা তো দেখতেই পাচ্ছ যে একদম যত রকমের স্ন্যাক্স আইটেম আছে সব উপরের শেলফে রাখলাম। আর এই যে নিচের শেলফটায় দেখো এখানেও প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে বিভিন্ন টাইপের ক্লিনার, যেমন ফার্নিচার ক্লিনার, গ্লাস ক্লিনার, কিচেন ক্লিনার, তারপরে হচ্ছে মানে ডিশওয়াশার, তারপরে লিকুইড ডিটারজেন্ট, মানে এই টাইপের যা কিছু থাকে মানে প্রতিদিন যেগুলো আর কি ইউজ করা হয় ওই টাইপের কিছু আর কি ওখানে রেখে দিলাম। আর গ্লাসের টেবিলটা আর কি একটু ফাঁকা করতে চাচ্ছিলাম, এই জন্য আর কি জগটা আর গ্লাসদানি গ্লাস সহ আর কি ওখানে রেখে দিলাম। আর নিচের যে শেলফটা সেটা আমার এয়ার ফ্রায়ার, ব্লেন্ডার, জুসার এগুলো সব আর কি ওই নিচের যে শেলফটা ওটা আর কি রেখে দিলাম, কারণ এইগুলো আর কি রাখার মতো জায়গা আমার রান্নাঘরে আর কি কোথাও নাই। তো যার জন্য আর কি এখানেই রাখতে হয়, যখন আর কি যেটা ইউজ করি তখন এখান থেকে আর কি নিয়ে লাইন দিয়ে তারপরে আমি মানে আমার মতো করে ইউজ করি। তো এই তো এভাবে করে মোটামুটি আমার এই যে মাইক্রোওভেনের যে শেলফটা এইভাবে করে আর কি সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো বা তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো, যে তোমরাও কিন্তু বাসায় এরকম একটা স্ন্যাক্স কর্নার আর কি বানাতে পারো। এটা কিন্তু অনেক সুবিধা দেয়, মানে তোমার ঘরের বুয়া বা তোমার মেয়ে মানে সবাই কিন্তু মানে জানতে পারে যে এখানে এগুলো আছে, তো তোমার আর ধরে ধরে দেওয়া আর কি লাগবে না। তো ওরাই দেখা যায় এখান থেকে আর কি নিয়ে নিয়ে খেতে পারে। তো এইটা কিন্তু বড় একটা সুবিধা। তো যার জন্য আমি সব কিছু আর কি এখানে আর কিভাবে রেখে দিলাম। আইডিয়াটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো অনেকটা সময় কিন্তু মাঝখানে পার হয়ে গেছে, আমি ওটা গুছানোর পরে তারপরে হচ্ছে আমার খালা আমাকে যে মাংস কেটে কেটে দিয়েছিল, তো ওগুলো আর ভিডিও করতে আর ইচ্ছা করতেছিল না, কারণ অলরেডি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো এখানে দেখো আর কি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, সব রান্না মোটামুটি শেষ। আর এখন এই যে চিকেনটা আর কি এটাও রান্না শেষ। তো এটা এখন একটা বাটিতে আর কি নামিয়ে নিচ্ছি। আর চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের এক নজরে একটু দেখিয়ে দিই। তো আজ দেখো মানে অনেক কিছুই রান্না করেছি। আসলে যেদিন সকালবেলা কিছু কিছু দিন আছে মানে ঘুম থেকে উঠলে কেন জানি মানে বেশ এনার্জেটিক মনে হয়, তো সেদিন দেখা যায় কি ঘরের অনেক কাজ করি, ভালো ভালো রান্না বান্না করি। আবার দুই একদিন এরকম আছে যে কোনো কাজও করতে ইচ্ছা করে না, মানে বিছানাটাও গুছাতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না, ভালো রান্নাও করতে ইচ্ছা করে না। তো আজকে দেখো ঢেঁড়স ভাজি করেছি, আর এপাশে বরবটি আলু দিয়ে শিং মাছ দিয়ে ঝোল রান্না করেছি। এখানে দেশি মুরগি আর কি আলু দিয়ে একটু পাতলা ঝোল রান্না করেছি, আর সাথে ছিল একটু ডাল। তো এই তো আজকে দুপুরের রান্না আর কি এটাই ছিল। তো এটা দিয়েই দুপুরের খাবারটা আর কি খেয়ে নেব। তো ওপাশে রান্নাবান্না আর কি টেবিলে আর কি গুছিয়ে রেখেছি, আর এখন এসেছি আর কি রান্নাঘরটা আর কি ক্লিন করতে। এই যে দেখো আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিচেন ক্লিনার। এটা দিয়ে কিন্তু রান্নাঘর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই কিচেন ক্লিনারটা দিয়ে স্প্রে করে একটু কিছুক্ষণ আর কি রেখে দিতে হয়, খুব বেশি না, 5-6 মিনিট আর কি রেখে দিলেই হয়ে যায়। এটা আর কি তেলটাকে ভিতর থেকে আর কি নরম করে ফেলে, নরম করে আর কি মানে ফোমের মতো আর কি, মানে ফোমের উপরে আর কি উঠায় দেয়। জাস্ট একটা কাপড় দিয়ে আর কি তখন মুছে নিলেই কিন্তু ভালো পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমার ঘরে আর কি মানে রান্নাঘরে আর কি চিমনি নাই, তো তেল কাঁসাটা একটু বেশিই পড়ে। আর আমার এই যে টাইলসগুলো না, তোমরা তো জানোই যে আমি ভাড়া বাসাতে থাকি, তো যার জন্য দেখা যায় যে টাইলসগুলো এগুলো একদমই মানে ভালো না। মানে যখনই একটু তেল হলুদ আর কি টাইলসে লাগে তো দেখা যায় সেটা উঠতে চায় না। তো যখন আর কি ডিটারজেন্ট বা ভিম লিকুইড এরকম কিছু দিয়ে আর কি মাজলেও না আমার ওই হলুদটা কেন জানি আর কি উঠতে চায় না। তো এই কিচেন ক্লিনারটা দিয়ে আর কি মানে পরিষ্কার করলে তখন আবার দেখা যায় কি হলুদটা আর কি ভালো আর কি উঠে যায়। তো তোমরা কিভাবে তোমাদের চুলাটা পরিষ্কার করো, বা চুলা পরিষ্কার করার অন্য আর কোনো ভালো কোনো উপায় বা অন্য কোনো ভালো মানে ক্লিনার তোমাদের জানা আছে কি না, যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি সেটাও আর কি ইউজ করে দেখব। তো এই তো আজকে এ পর্যন্তই থাক। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিও। আর তোমরা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। তো এই তো আপুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। বাই বাই।